হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের সঙ্গে আছি শাহিদ মণ্ডল এবং তোমরা দেখছো মণ্ডল টেকনিক্যাল চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি হোম থিয়েটার রিপেয়ার করে দেখাবো এবং এটা ডেড অবস্থায় আছে, এটা অন হচ্ছে না, মানে চালুই হচ্ছে না, এর স্ক্রিনে কোনো লাইট আসছে না এবং অন হচ্ছে না। তো এটা অনেক দিন পড়েছিল, তো এক ভাই আমাকে এটা রিপেয়ার করার জন্য দিয়ে গেছে। এটাকে আমি রিপেয়ার করব এবং তোমাদেরকে দেখাচ্ছি এটা লাইন দিয়ে। এই দেখো, দেখতে পাচ্ছ। তো এটা ক্লিয়ারিয়ন কোম্পানি বন্ধুরা, JM 443 এর মডেল নাম্বার এবং এটা মেমোরি কার্ড পড়ার জন্য এখানে ডিসপ্লে আছে, কোনো কিছু আসছে না। তো তোমাদেরকে লাইন দিয়ে আমি দেখাবো। তো এইখানে দেখতে পাচ্ছ সুইচটা অন আছে, এই দেখো উপর দিকে আমি অন করে দিলাম। তো এটা আমি ইলেকট্রিক বোর্ডে পুড়ে দিচ্ছি। এই দেখো এখানে লাইন দিয়ে দিচ্ছি এক্সটেনশন কর্ডে, এই দেখো লাইন দেওয়া আছে, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ এটা অন করা আছে বন্ধুরা, এটা অন করা আছে কিন্তু কোনো লাইন আসছে না। তো কোনো ডিসপ্লে আসছে না, এখানে সামনে কোনো লাইট আসছে না, ঠিক আছে। তো আজকে আমি এটাকে রিপেয়ার করব এবং এটা রিপেয়ার করে আমি তোমাদেরকে বাজিয়ে দেখাবো। তো বন্ধুরা, তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অল করে দেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি এর এই যে পিছনকার ঢাকনাটা আছে সেটাকে আমি খুলব। তো প্রথমে এর যে স্ক্রুগুলো আছে সব স্ক্রুগুলো আমি প্রথমে খুলে নিচ্ছি, তারপরে স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখাবো এটার কি প্রবলেম এবং এর প্রবলেমটা সলভ করে আমি তোমাদেরকে বাজিয়ে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা, আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি, স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুগুলো সব খুলে নিচ্ছি। সব স্ক্রুগুলো খুলে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই স্ক্রুগুলো আমার খোলা হয়ে গেছে, তো এটাকে আমি ওপেন করছি। তো এইখানে এর অবস্থা বোঝা যাচ্ছে যতটা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এর অবস্থাটা কি পরিস্থিতি। দেখতে পাচ্ছ ইঁদুরে সব তারগুলো ওয়্যারগুলো কেটে দিয়েছে, সবগুলো কেটে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো সব কেটে দিয়েছে। তো এর কানেকশন কোনটা কোথায় কানেকশন হবে আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো এবং করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ করবে না, পুরোটা দেখবে, নাহলে কিছু বুঝতে পারবে না কোথাকার কানেকশন কীভাবে লাগাতে হবে আমি তোমাদেরকে কমপ্লিট বুঝিয়ে দেবো। তো এটা বন্ধুরা, এটা পড়ে থাকার জন্য অনেক দিন হয়তো বাজায়নি, রেখে দিয়েছিল, তার জন্য ইঁদুর ঢুকেছে। এই যে সামনের দিকে ফুটো থাকে, এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে বেস্টের যে হাওয়াটা বেরোনোর জন্য, বাতাসটা বেরোনোর জন্য এখানে ফুটো আছে, এই ফুটো দিয়ে ইঁদুর ঢুকেছে, ঢুকে এর ওয়্যারগুলো পুরো কেটে দিয়েছে। তো এর ওয়্যারগুলো প্রথমে কানেকশন করতে হবে, যেহেতু লাইন আসছে না। তো এর ওয়্যার কানেকশনগুলো করার পর এটা লাইন দিয়ে আমি দেখব যে এটার কি পরিস্থিতি। তো প্রথমে লাইন আসছে না বন্ধুরা, এই দেখো এখানকার যে মেন লাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ ভেতরে, এই দেখো ট্রান্সফর্মার থেকে যে কমলা কালারের যে দুটো তার আসছে, এই দুটো তার হচ্ছে ট্রান্সফর্মারে ঢুকছে, ঠিক আছে, ভোল্টেজ এই এসি কর্ডের মাধ্যমে। এই যে এসি কর্ডের মাধ্যমে এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালোভাবে দেখে নাও, তাহলে বুঝে নেবে। তো এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানে এসি কর্ড যাচ্ছে, এসি কর্ড দিয়ে এই দেখো একটি রেড এবং একটি ব্ল্যাক। তো ব্ল্যাকটি সুইচে লাগানো আছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা, এবং সুইচ থেকে এই যে সুইচে আরেক পয়েন্ট, এই আরেক পয়েন্ট দিয়ে এটা হচ্ছে তোমার এই যে ট্রান্সফর্মার, এই তারটা, এই তার দিয়ে ট্রান্সফর্মার লাইন যাচ্ছে, ঠিক আছে। তো এটা যেহেতু এইখান থেকে কেটে গেছে, এখান থেকে কেটে দিয়েছে এই দূরে, তো এটা আমি এইখানে লাগাবো। এই দেখো এখানে ঝালটা করে নেব। তো এখানে এই ওয়্যারটি আমি লাগিয়ে দিচ্ছি বন্ধুরা সুইচের এক পয়েন্টে। তো এটা আমার লাগানো হয়ে গেছে এবং আরও অনেক তার কাটা আছে, তো সেগুলো আমি এক এক করে লাগাবো। প্রথমে লাইনটা আসছে কিনা সেটা আমি প্রথমে দেখে নিই। তো আমি এসি কর্ডটি ইলেকট্রিক বোর্ডে পুরে দিচ্ছি বন্ধুরা। তো ইলেকট্রিক বোর্ডে পুরে দিয়ে আমি সুইচটাকে অন করছি। তো যেহেতু পুরে দিয়েছি, লাইনটা এসছে কি দেখিয়ে দিই তোমাদেরকে। তো এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইনটা চলে এসছে, এই দেখো সামনে ডিসপ্লেতে লাইন চলে এসছে, ঠিক আছে। তো ডিসপ্লেতে যেহেতু লাইন চলে এসছে, মানে কাজও হচ্ছে, সুইচে লাইন চলে এসছে, কিন্তু কোনো আওয়াজ আসছে না। যে সাবউফারে যে আওয়াজ হয়, সে আওয়াজটা FM বা কোনো কিছু বাজে শো করে, সেটা কোনো আওয়াজ আসছে না। আরও ওয়্যার কাটা আছে, এই দেখো বন্ধুরা অনেক ওয়্যার কাটা আছে, সেগুলো লাগাতে হবে। লাগানোর পর আমি এটা তোমাদেরকে চালিয়ে দেখাবো। তো যেহেতু অনেক ওয়্যার কাটা আছে, এগুলো কোথায় কোথায় কাটা আছে সেখানে আমি এগুলো লাগাবো, লাগিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো একটি ওয়্যার কাটা ছিল যেটা পাওয়ারের, মানে এসি লাইন যেখানে ট্রান্সফর্মার ঢুকছে সেটা কাটা ছিল, সেটা আমি লাগিয়ে দিয়েছি এবং আরও অনেক কাটা আছে, তো সেগুলো আমি লাগাবো। তো
তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে 3টে ওয়্যার একদম কেটে দিয়েছে। তো এইখান থেকে ভালো যেখান থেকে আছে সেখান থেকে আমি কাটবো, কেটে জোড়া দেবো, এই পর্যন্ত জোড়া দেবো। জোড়া দেওয়ার পর আমি এই জ্যাকটাকে লাগাবো, লাগিয়ে আমি তোমাদেরকে লাইন কানেকশন নিচ্ছে কিনা সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ওয়্যারগুলো কেটে দিয়েছিল, এগুলো আমি বাদ দিয়ে দিয়েছি এবং নতুন এই দেখো এগুলো লাগিয়ে নিয়েছি এবং এখানে লাগিয়ে দিয়েছি, 2 জায়গায় জয়েন্ট তার মেরে দিয়েছি এইখানে। তো এটা নতুনের মতো হয়ে গেছে। তো এবার আমি জ্যাকটাকে এখানে লাগিয়ে দিচ্ছি। তো জ্যাকটাকে আমি এখানে লাগিয়ে দিলাম। এবার আমি এখানে হোম থিয়েটারে আমি লাইনটা দিয়ে নেব। তো এসি কর্ডটি প্রথমে ইলেকট্রিক বোর্ডে পুরে দিচ্ছি, ইলেকট্রিক বোর্ডে পুরে দিয়েছি বন্ধুরা। তো এইখানে দেখতে পাচ্ছ লাইন চলে এসছে, এই দেখো। তো এখানে আমি বিটি কানেকশন করব। তো দেখতে পাচ্ছ তোমরা এইখানে তো এখানে বন্ধুরা লাইন চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো এখানে রেড লাইট জ্বলছে, ডিসপ্লেতে লাইন চলে এসছে, বিটি দেখাচ্ছে এবং এখানেও জ্বলছে এবং এতে সাবউফারে কথা বলছে। তো এবার আমি মোবাইলের সঙ্গে কানেকশন করব, বিটি কানেকশন করব। কানেকশন করার পর আমি এটা তোমাদেরকে বাজিয়ে দেখাবো। তো আমি কানেকশন করে দিচ্ছি বন্ধুরা। তো আমি আরেকটি মোবাইল নিয়ে নিয়েছি, তো এটার সঙ্গে আমি কানেকশন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা বাজছে, সাবউফারটি বাজছে। তো যেহেতু সাবউফারটি বাজছে তার মানে সাবউফারের আইসি ঠিক আছে এবং সাবউফার স্পিকারও ঠিক আছে। তো এই দিকে যে 4টে, এটা হচ্ছে আউটপুট 4টে, এই 4টে হচ্ছে আউটপুট এবং এই দুটো হচ্ছে ইনপুট। এই দুটো হচ্ছে মোবাইল বা কম্পিউটার থেকে। তো এই দুটো বাদ দিয়ে এই 4টে স্পিকারের যে পয়েন্ট, সেই পয়েন্টে 4টে স্পিকারের পয়েন্ট বাজছে কিনা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। তো আমি এই পয়েন্টটা আমি পুরে দিচ্ছি। তো মোবাইলটা আমি এখানে চালু করছি, গানটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা সাউন্ডটা ফুল দেওয়া আছে কিন্তু এটা ভালো বাজছে না, একটাতে বাজছে না, দুটো ফুটোতে। এই দুটোতে এই যে এইদিকার যে সাদা দুটো আছে এই সাদা দুটোতে বাজছে, কিন্তু এই যে লাল দুটো আছে এই লাল দুটোতে বাজছে না, ঠিক আছে। তো কাস্টমার যেহেতু সারাতে দিয়েছে, আমাকে এটা রিপেয়ার করার জন্য দিয়েছে, তো আমাকে 4টে ফুটোতেই বাজিয়ে দেখাতে হবে ওকে। তো যেহেতু এই সাদা দুটোতে বাজছে এবং এই লাল দুটোতে বাজছে না, তো এই দুটো কেন বাজছে না সেটা আমাকে দেখতে হবে। এবং ইঁদুরের সব তারগুলো কেটে দিয়েছিল সেগুলো তো আমি লাগিয়ে নিয়েছি। তো 4টে পয়েন্টে বাজছে না কেন সেটা আমাকে দেখতে হবে। তো তার জন্য এই যে রেড দুটো আছে, লাল দুটো পয়েন্ট আছে, এই পয়েন্ট দুটো আমাকে দেখতে হবে কেন আসছে না, কোন আইসি থেকে লাইনটা আসছে না সেটা আমাকে দেখতে হবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে লাল দুটো কানেক্টর দুটো আছে, সকেট দুটো, এই সকেট দুটোর পয়েন্ট কোথায় লাগানো আছে বোর্ডের সেই জায়গাতে আমাকে যেতে হবে। তো এখান থেকে আমি কানেকশনটা দেখে নিই কোন পয়েন্টটা। তো আমি মিটারের কন্টিনিউটি পয়েন্টে আমি দিয়ে নিচ্ছি বন্ধুরা, বাজার পয়েন্টে বা কন্টিনিউটি পয়েন্টে আমি বাজার পয়েন্টে দিয়ে নিলাম। তো এটা আওয়াজ করছে তোমরা দেখতে পাচ্ছ। তো এটা আওয়াজ করছে যেহেতু, তো আমি এর পয়েন্টে, এটা যেহেতু বোর্ডের সঙ্গে একদম সেটিং লাগানো আছে, তো আমি এর এই যে এই রেডের মিডিল পয়েন্ট আমি পুরে দিয়েছি। এই দেখো এটা মাঝখানে ফুটোতে আমি পুরে দিয়েছি এবং এখানে দেখব যে কোন পয়েন্টে আসছে, কোন পয়েন্টে কানেকশন আসছে সেটা আমি দেখব। এই দেখো বন্ধুরা এই যে এই পয়েন্টে আসছে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে আসছে, এটাই পয়েন্টটাই লাইন আসছে, ঠিক আছে এটাই। তো এই যে পয়েন্টটা যেটাই লাইন আসছে দেখো এটা, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এই পয়েন্টটা। তো এই পয়েন্টটা কোথায় যাচ্ছে সেটা আমি দেখব। তো এই পয়েন্টটা এই দেখো লাইন ধরে চলে আসছি আমি, এই দেখো চলে আসছি, এই সোজা চলে আসছি লাইনটা, এই লাইনটা দিয়ে সোজা চলে আসছে এবং এইখানে, ঠিক আছে এইখানে চলে আসছে। তো এইখান থেকে এই দেখো এখানে চলে আসছে এবং এইখান থেকে এই দিক দিয়ে এই আইসিতে ঢুকছে, ঠিক আছে। তো এই আইসি থেকে এই পয়েন্টে আসছে, ঠিক আছে, এইখানে এই আইসি থেকে
এই পয়েন্টটা এসে দেখো এখানে আসছে, ঠিক আছে। তো যেহেতু এই আইসি থেকে লাইনটা এই দিক দিয়ে আসছে, এসে এই যে পয়েন্টে অডিও বেরোচ্ছে, এই যে রেড যে লাল দুটোতে পয়েন্ট অডিও বেরোচ্ছে, ঠিক আছে। তো এই দুটোতে একটা আইসি থেকে আসছে বন্ধুরা, ঠিক আছে। এই যে সাদা দুটো, এই দুটো হচ্ছে একটা আইসি থেকে আসছে দুটো পয়েন্ট, এবং এই লাল দুটো একটা আইসি থেকে আসছে, ঠিক আছে। তো লাল দুটো এই আইসি থেকে আসছে বন্ধুরা, এই যে এখান থেকে এই পয়েন্ট থেকে আসছে। তো এই আইসিটা ঠিক আছে কিনা আমি একবার হাত দিয়ে দেখবো অডিওটা কেমন আছে। তো আমি আরেকবার কানেকশনটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এইখানে আমি একবার দেখে নিচ্ছি অডিওটা আসছে কিনা, কেমন আসছে। তো আমি স্পিকারের লাইনটা দিয়ে নিয়েছি, এই স্পিকারের লাইনটা আমি দিয়ে নিয়েছি। তো বন্ধুরা সেরকম কোনো অডিও এখানে আওয়াজ করছে না। তো তো এই আইসি অডিও যেহেতু এখানে আসছে না সেরকম, তো আইসিটা একবার চেঞ্জ করে আমি দেখে নেব, এবং হিটও হচ্ছে আইসিটা। তো এটা চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নাই বন্ধুরা। এই যে মিডিলের যে আইসিটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো এখানে দেখতে পাচ্ছ তিনটে আইসি আছে, এই দেখো এখানে কালো কালো তিনটে আইসি আছে, এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা। তো মিডিলের যে আইসিটা, সেই আইসিটার অডিও এখানে আউটপুট বেরোচ্ছে না। এই যে লাল দুটো আছে, এই লাল দুটোতে অডিও বেরোচ্ছে না। তো আমি এই রেড দুটোতে যেহেতু এই লাল দুটোতে যেহেতু অডিও বেরোচ্ছে না, তো আমি মিডিলের আইসিটাকে একবার খুলে অন্য একটি আইসি লাগিয়ে দেখব। তো বন্ধুরা এই যে আইসিটাকে আমি শোল্ডার উইক দিয়ে আমি আইসিটাকে তুলে ফেলবো এখান থেকে। তো এইখানে আমি আইসির যে পয়েন্টগুলো আছে সেগুলো প্রথমে ছুটিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আইসির এই যে গোড়ায় ঝালগুলো ছিল, এগুলো আমি খুলে নিয়েছি। এবার আইসিটাকে আমি তুলে নেব। তো বন্ধুরা আইসিটাকে আমি এখান থেকে বের করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আইসিটা খুলে গেছে। তো এটার নাম্বার বন্ধুরা আমি এখানে বোঝা যাচ্ছে না, স্টিকার লাগানো আছে। তো এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানে দেখে নাও D2030, এই দেখো D2030A, ঠিক আছে। তোমরা হালকা দেখতে পাচ্ছ ওপরে। তো এটা 2030 আইসি বন্ধুরা। তো এইখানে আমি একটি 2030 আইসি লাগাবো, লাগিয়ে এটা আমি চেকিং করে তোমাদেরকে দেখাবো। তো নতুন একটি আইসি আমি নিয়ে আসছি বন্ধুরা। তো আমি একটি নতুন আইসি নিয়ে নিয়েছি বন্ধুরা 2030A, ঠিক আছে। তো এটাকে আমি লাগাচ্ছি। তো এইখানে আমি লাগিয়ে দেবো, যেভাবে সেম ছিল সেভাবে আমি লাগিয়ে দিচ্ছি। তো এবার আমি স্ক্রুটা টাইট করে দিচ্ছি, এটা লাগানো হয়ে গেছে। তো স্ক্রুটা টাইট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর যে পয়েন্টগুলো আছে, 5টা পয়েন্ট আছে, সেই 5টা পয়েন্টকে আমি ঝাল করে দেবো। এই 5টা পয়েন্টকে আমি ঝাল করে দিচ্ছি। তো ঝাল করা হয়ে গেছে বন্ধুরা। এখানে কোনো শর্ট থাকলে আমি এটাকে একটু মুছে নেব। যেহেতু কোনো শর্ট নেই, তো এটা আমার হয়ে গেছে। তো এবার আমি এটাকে সেটিং করব এখানে। তো বন্ধুরা এটা আমার সেটিং করা হয়ে গেছে। তো আমি হোম থিয়েটারের লাইনটা দিয়ে দিচ্ছি, লাইনটা দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা সামনে লাইন চলে এসছে, এই দেখো। তো যেহেতু বড় জিনিস বন্ধুরা আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, কারণ ক্যামেরাটা আমার ছোট স্ট্যান্ড, ক্যামেরাটা গোটাটা আমি দেখাতে পারছি না তোমাদেরকে। তো এই দেখো লাইন চলে এসছে, এবং আমি বিটি কানেকশন করব। তো বিটি আমি অন করলাম। তো এবার আমি এইখানে তোমাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু দুটো পয়েন্টে বাজছিল,
সাদা দুটোতে বাজছিল এবং যে দুটো লাল সেই দুটোতে বাজছিল না। তো আমি গানটা চালাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তো এইখানে সাদাটা বাজছে, সাদাটা নিখুঁত বাজছে, নিচের দুটো সাদা, এই দুটোতে নিখুঁত বাজছে এবং উপরেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই 4টেতে বাজছে। একটাই বাজছে এবং দুটোতে বাজছে, 3টেতে বাজছে, 4টেতে বাজছে। তো বন্ধুরা 4টেতেই নিখুঁত বাজছে। একটা আইসি ড্যামেজ ছিল, মানে একদম সম্পূর্ণভাবে খারাপ হয়েছিল না, কিন্তু ড্যামেজ হয়ে গেছিলো, হালকা সাউন্ড আসছিল। তো 4টে ফুটোতেই বাজছে। তো এবার আমি এর স্ক্রুগুলো লাগিয়ে দেবো। তো বন্ধুরা এর স্ক্রুগুলো আমি লাগিয়ে দিচ্ছি। 8টা স্ক্রু আছে, 8টে। তো বন্ধুরা আমার স্ক্রুগুলো পুরো সব কমপ্লিট লাগানো হয়ে গেছে। তো এবার আমি এটা কেমন বাজছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো, একটা, দুটো এবং 3টে, 4টে। তো 4টেতে ঠিকঠাক বাজছে। তো এটা আমি অফ করে দিলাম। এই দেখো, এই দেখো। তো বন্ধুরা এটা আমার রিপেয়ার কমপ্লিট হয়ে গেছে, কারণ এটার হচ্ছে ওয়্যার কেটে দিয়েছিল, তারগুলো সব কেটে দিয়েছিল, ইঁদুরে সব তারগুলো কেটে দিয়েছিল। এবং এটার আমি একটি আইসি চেঞ্জ করেছি, কারণ হচ্ছে সাবউফার বাজছিল, দুটো পয়েন্টে দুটো স্পিকারের লাইন বাজছিল এবং দুটো বাজছিল না। তো এটা আমার রিপেয়ার কমপ্লিট হয়ে গেছে। তো এবার 4টে স্পিকারে বাজছে বন্ধুরা। এবং আমি তোমাদেরকে গান চালিয়ে আমি তোমাদেরকে দেখালাম এবং খুবই সুন্দরভাবে আমি এটার কাজটা করেছি, রিপেয়ার করেছি। তো বন্ধুরা চাইলে তোমরা এইভাবে এই হোম থিয়েটারগুলো দেখে, আমার ভিডিওগুলো দেখে দেখে তোমরা এই হোম থিয়েটারগুলো রিপেয়ার করতে পারো। এবং এর আইসি যদি খারাপ থাকে বন্ধুরা, বেশিরভাগই এর আইসিগুলো নষ্ট হয়ে যায়। যে পয়েন্টের দেখবা স্পিকার বাজছে না তোমরা, সেই পয়েন্টের আইসিগুলো তোমরা চেঞ্জ করে দিবে। তো খুব সহজে এগুলো রিপেয়ার করা যায়। তো চাইলে তোমরা এগুলো করতে পারো, রিপেয়ার করতে পারো। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং কমেন্টে কমেন্ট করবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে কোনো একটি ভিডিও নিয়ে আমি আবার আসবো।